তো আমরা বুলেট ট্রেনে চেপেছি, আমরা ভগৎ সিং পার্ক, সিউড়ি ভগৎ সিং পার্কের বুলেট ট্রেনে চেপেছি। অ্যালেক্স কেমন লাগছে বলে দাও। তো অনেকদিন পর গাইজ আমরা এখানে বুলেট ট্রেনে চাপছি, কেমন লাগছে বলো। খেলনা ট্রেন, ওকে ওকে। সো আউটফিটটা খুব সুন্দর, হ্যাঁ, এবং দেখতে খুব ভালো লাগছে আমাদের। তো আমরা বুলেট ট্রেনে চেপে এখন পুরো জায়গাটা আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে কেমন লাগছে। খুব বাচ্চাদের একটু আস্তে আস্তে যাচ্ছে। তো অ্যালেক্স, অ্যালভি, আমি একটা জায়গায় চেপেছি। এটা হচ্ছে বুলেট ট্রেনটা, পুরো পার্কটা ঘুরে, সিউড়ি ভগৎ সিং এর পুরো পার্কটা এই বুলেট ট্রেন দিয়ে ঘোরা যায়। ওরা সামনের ওই জায়গাটায় বসে আছে। হাই করো, দেখা যাচ্ছে না যদিও। এদিকে একটু হাত বাড়িয়ে মুখ বাড়াও, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, দাঁড়া আমি স্টিল নিয়ে নিচ্ছি। দাঁড়া, একটু মুখটা বাড়াও, দেখো বলো। ওকে, তো ওরা দেখা যাচ্ছে ওদিকে। তুমি ওখান থেকে আমাদের একটা ফটো নিয়ে নিও। লাইট আছে এখানে? হ্যাঁ, লাইট তো চলছে। লাইট চলছে না। Hello guys, we are riding in the toy train. Explain your feelings. How are feeling here? My feelings is very good. Like you here. You? Here. You're enjoying a lot. Wow. So, ভগৎ সিং পার্কের এখন অনেক আগে যে ভিড়টা হতো সেই ভিড়টা এখন অনেকটাই কমে গেছে। এখন অনলি এন্ট্রি ফি 20 টাকা করে করেছে। এই সিউড়ি ভগৎ সিং এর পার্কের পুরো ব্যাপারটা বাচ্চারা খুব এনজয় করে এখানটায়। কিছু ডাইনোসর, আগে অনেকবার আসতাম যখন এরা ছোট ছিল, তখন তো প্রতিদিন আসতাম প্রায়। তো এখন আমাদের এটা কমে গেছে আসা যাওয়াটা এখানে, কিন্তু বরাবরই এখানে খুব ভালো লাগে আসতে। এবার একটু স্পিডটা বাড়াচ্ছে। সাউন্ড দিতে ব্যাকগ্রাউন্ড না, যেতে চাইছে না বুঝলে, টানতে পারছে না। আমরা পুরো ট্রেনটাতে আমরাই চেপেছি, কিন্তু ট্রেনটা এতটা ইয়ে চলছে, ওখানে স্পার্কিং হচ্ছে। বাবা, যেটা ডেঞ্জারাস। তো ওটাতে ইলেকট্রিক আছে, স্পার্কিং হচ্ছে পুরোটা। তো পুরো পার্কটা সাইড দিয়ে ট্রেনটা আসলো। এবার ট্রেনটা ওখানে যাবে, ওখানে গিয়ে থেমে যাবে, আবার ওটাকে রিভার্স হবে ট্রেনটা। So it will reverse again. ট্রেনটা আবার রিভার্স হয়ে গেল। এবার সামনে আমরা যাচ্ছি। এবার অ্যালভি আর অ্যালেক্স ট্রেনটা চালাচ্ছে। অ্যালভি আস্তে করবে, খুব জোরে চালাবে না। হ্যাঁ অ্যালেক্স, আস্তে আস্তে চালাও তোমরা ট্রেনটা। হ্যাঁ, নাদিকে টাকাতে হবে। এটা আমাদের টয় ট্রেন, দার্জিলিং এর টয় ট্রেন, খুব আকর্ষণ, সবাই দিকে টানে। তো এটা আমাদের সিউড়ি টয় ট্রেন, সিউড়ি ভগৎ সিং পার্কের টয় ট্রেন। আমরা খুব অনেকদিন পর এনজয় করলাম এখানটায়। আজকে অনেক পুরোটা দিন ভগৎ সিং পার্কে আমরা কাটালাম, খুব ভালো লাগলো। এবার আরো রাইড আছে। এবার আমাদের ঘোরাটা হয়ে গেল, পুরো এখান থেকে আমরা ঘুরে চলে আসলাম। মানে ওই অবধি যাবে, আবার ওই অবধি নিয়ে আসবে, তার জন্য 20 টাকা নেবে।
বাচ্চাদের জন্য ঠিকই আছে, তবে খুব ধীর গতিতে আস্তে আস্তে যাচ্ছে, ধীর গতিতে যাচ্ছে। এখানেও একটা জিগজ্যাগ টাইপের কিছু রাইডস আছে। ভালো, তুলনামূলক পার্কটা ভালো, কিন্তু পার্কটার লোক সংখ্যা অনেক কমে গেছে এখন, আরো বন্ধ, ওটা কেউ যায় না এখন। তো কেমন লাগলো বুলেট ট্রেনে চেপে? বুলেট ট্রেন লেখা আছে তো, স্পিড এটা আস্তে আস্তে হয়ে গেছে। তো এখানটায় সন্ধ্যা 6টা থেকে 6:30 আগে একটা ফোয়ারার ডান্সিং হতো, ডান্সিং ফোয়ারার খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। এখন ওটা 7টা হয়ে গেছে, তো আমরা অতক্ষণ থাকবো না, আমরা চলে যাব। এখানে খুব সুন্দর, আমার আগে যখন প্রথম এটা হতো তখন আমার ভিডিও আছে, খুব সুন্দর ডান্সিং ফোয়ারার এটা আছে। তো আমাদের জার্নি শেষ হতে চলেছে, অনেকজন অপেক্ষা করছে, তারাও যাবে। তো স্টেশন অনেকজন দাঁড়িয়ে আছে, আর প্ল্যাটফর্ম চলে এসেছে। আমরা সিউড়ি এখানে লেখা আছে সিউড়ি টু হাওড়া। ও, সিউড়ি টু হাওড়া এখানে লেখা আছে। এখানে লেখা আছে সিউড়ি টু হাওড়া। তো আমরা হাওড়া গিয়েছিলাম, হাওড়া থেকে ঘুরে চলে এলাম। সিউড়ি টু হাওড়া লেখা আছে। জার্নি আমাদের শেষ হয়ে গেল, নামবো এবার আমরা। এখানে পার্কের ভিতরেও খাবারের ব্যবস্থা আছে, বাচ্চাদের তো রাইড আছে। তো পার্কটা শীতকালে অনেক ফুল টুল লাগানো হয়, এখন ফুল অনেক কমে গেছে। পেছনে পকেট আছে।